আচ্ছা কেমন দাম চাচ্ছেন বলেন? তিনটে একবারে 32,000 টাকা দাম ভাই। 32,000 টাকা? হ্যাঁ। আচ্ছা এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই তিনটে হচ্ছে খাসি বাচ্চা? তিনটে খাসির বাচ্চা ভাই। আচ্ছা এক কথায় তিনটে ভিআইপি খাসির বাচ্চা। ভিআইপি মানে খুব ভালো মানের খাসি বাচ্চা? ভালো মানের খাসির বাচ্চা। আচ্ছা আজকে এই শাহিন ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদনে এইটা হচ্ছে প্রথম প্যাকেজ? হ্যাঁ প্রথম প্যাকেজ। বড় হলে সেই সুন্দর লাগে দেখতে, কালারও ভালো, কোয়ালিটিও ভালো। মাত্র 10,000 টাকা পিস এগুলো? 40,000, 4টা 40,000? 40,000। আর পাঠা যদি প্যাকেজের সাথে কেউ নেয় ভাই? পাঠা প্যাকেজের সাথে নিলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এক কথায় বড় বড় কালেকশন, বড় ছোট মিলিয়ে দেখাবো আজকে আমি আপনাদেরকে। আর ক্যামেরার সামনে যে মানুষটা আছে, মানুষটার নাম হচ্ছে শাহিন ভাই নাকি ভাই? ভাই আপনার ঠিকানাটা একটু আমার দর্শক উদ্দেশ্যে। আমার ঠিকানা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, আচ্ছা নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আর নাটোর রেল স্টেশন থেকে কতখানি হয়? নাটোর রেল স্টেশন থেকে আমাদের শাখারিপাড়া মানে নলডাঙ্গা থেকে 3 কিলোমিটার আগে। হ্যাঁ। আর নাটোর রেল স্টেশন থেকে মোটামুটি 8 কিলোমিটার। 8 কিলোমিটার? 8 কিলোমিটার, বিভ্রান্ত কিছু নাই। মানে নাটোর জেলা, নাটোর শহর থেকে 8 কিলোমিটার হয়। নাটোর শহর থেকে, রেল স্টেশন থেকে, শহর থেকে না। অনেকজনই বাস স্ট্যান্ডে নেমে যায়, অনেকটা প্রবলেম হয়, ওখান থেকে আবার একটু সময় লাগে। জি জি। আজকে কত পিস কালেকশন ভাই? কালেকশন আছে আজকে অনেকগুলোই আছে, তবে 25 পিসের মতো ক্যামেরার সামনে আমি নিয়ে এসেছি। 25 পিস? আচ্ছা এই যে এই ছাগলগুলো তো মনে হয় যে এতগুলো ছাগল এই প্রথম করলেন, কালেকশন করেন আপনারা? মানে এই মানুষ একটু বড় সাইজের ছাগল চাচ্ছে, তো এই জন্য মনে করলাম একটু ভালো ক্যাটাগরি ছাগল পাওয়া যায় না, এরকম ভালো ক্যাটাগরি, তারপরে কষ্ট করে সংগ্রহ করেছি। শাহিন ভাই এর মধ্যে কি দাঁতা আছে নাকি? একটা ছাগল শুধু 2 দাঁত বয়স আছে। আচ্ছা স্যার সমস্যা না, পরে দেখতেছি। বের হচ্ছে একটা ছাগল শুধু বের হয়েছে। আচ্ছা প্রথমে আমরা কি দেখবো, বড় ছাগল দেখবো না বাচ্চা দেখবো? প্রথমে সবকিছু মিলাই দেখাই, এক জোড়া বড় দেখাই, এক জোড়া ছোট দেখাই। জি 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 জি। পাঠা আছে, পাঠা। আচ্ছা এটাই প্রথম? এটাই আমি প্রথম দেখাচ্ছি ভাই। আচ্ছা খাসি না পাটি ভাই? এটা পাঠির বাচ্চা ভাই। পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা ছাগলটা অন্যরকম একটা ছাগল, হ্যাঁ, যেরকম স্যাও লম্বা, আর মুখের ব্যান্ডও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। কানের একটা ব্যাপার আছে, কানের ঝুল ভালো আছে, গলা ঝুল ভালো। ভাই বয়স কেমন যাচ্ছে? বয়স 5 মাস প্লাস ভাই। 5 মাস প্লাস? হ্যাঁ। আচ্ছা আজকে প্রতিবেদনে কেমন দাম চাচ্ছেন এটা? এটা 28,500 টাকা দাম নিব ভাই। 28,500 টাকা? হ্যাঁ দাম দেবেন। এটা ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইসই। আপনার গাড়ি ভাড়াটার বিষয় আমরা দেখবো। প্রত্যেকটা ছাগলে কিন্তু এইভাবে আমি বলি, ওইভাবে দাম দর করার অপশন নাই। আজকে 16 নম্বর প্রতিবেদন চলেছে, দাম দর করার অপশন নাই। জি আজকে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো দাম দর করার অপশন নাই, ওনারা গাড়ি ভাড়াটা দিয়ে দেয় শুধু। তবে মানুষ একটা কথা বলে, যতই বলে যে দাম দর করার অপশন নেই, একটা কথা বলার চেষ্টা করে, হয়তো বা দেখা যাচ্ছে 500 টাকার দাবি করে বসে, তখন ওটা মাইনে নিতে হয়, কিছু উপায় থাকে না। বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা এখানে একটা ছাগল আছে ভালো, দেখেন ভালো ব্যান্ডের, এই যে মাশাআল্লাহ। ভাই দাঁত আছে নাকি এটা? না না ভাই দাঁত, এটা দাঁতে নেই? না না দাঁত, দাঁতটা একটু দেখা দিই। এই যে দাঁতে নেই এখনো। তারপর মোটামুটি বয়স 7-8 মাস? ওইরকমই 7-8 মাস। 7-8 মাস বয়স। এগুলো কিন্তু সিসি বাচ্চা না, হ্যাঁ 2-2.5 মাসে বাচ্চারা, 2 মাসে বাচ্চা, 3 মাসে বাচ্চা আছে, সেগুলো দেখাবো। হ্যাঁ এই ছাগলগুলো ভালো, একই রকম কালার, কলিজা কালার, কলিজা কালার, এপাশে ওপাশে একই রকম কালার। মুখের ব্যান্ড কিন্তু ভালো, এখন পর্যন্ত দাঁতে নেই। ভাই এই ছাগলটা কেমন দাম আসে ভাই? এই ছাগলটার দাম আসবে আপনার হচ্ছে 32,500 টাকা হয়। 32,500 টাকা? হ্যাঁ এটার দাম আসবে। তো এখানেও আপনারা ওই এখানে একটা কথা বলার সুযোগ আছে ভাই, সুযোগ আছে। হ্যাঁ এখানে একটা কথা বলার সুযোগ আছে, আপনারা ওনার সাথে দরদাম করে নেওয়ার চেষ্টা করেন। আচ্ছা আজকে এই শাহিন ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদনে এইটা হচ্ছে প্রথম প্যাকেজ? হ্যাঁ প্রথম প্যাকেজ। আচ্ছা প্যাকেজ এইটা তো প্রথম প্যাকেজ না ভাই, আর আগে প্যাকেজ চলে গেছে? প্যাকেজ চলে গেছে, প্যাকেজ চলে গেছে আমাদের। হ্যাঁ আচ্ছা এই প্যাকেজটাও আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করবে। ভাই এগুলো বয়স কেমন? এগুলো বয়স আপনার 3 মাস প্লাস ভাই। 3 মাস প্লাস? হ্যাঁ। আচ্ছা সাথে এই যে পাঠা আছে, এই যে একটা পাঠা, ভালো মানের পাঠা। হ্যাঁ এই যে ভালো মানের পাঠা আছে, গলা কম্বল, মুখের ভাঁজ সবকিছু ঠিক আছে। পাঠার বয়স কেমন যাইতে পারে? বয়স এটা 6 মাসের মতো ভাই। 6 মাসের কাছাকাছি? 6 মাসের কাছাকাছি। আচ্ছা আর এই বাচ্চাগুলোর বয়স? বাচ্চাগুলোর বয়স 3 মাস প্লাস। 3 মাস প্লাস? হ্যাঁ একটা বাচ্চার বয়স 3 মাস মাইনাস আছে কিন্তু। আচ্ছা মানে এবারে একটা 3 মাস ধরা? হ্যাঁ 3 মাস ধরা যাবে। আচ্ছা সব মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, 4টে মেয়ে বাচ্চা। আচ্ছা 4টে মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা মাশাআল্লাহ কালার সুন্দর। হ্যাঁ আবার এটা খালি আবার আলাদা চাই না আপনারা, দিবে না কিন্তু ভাই? না প্যাকেজই। এই যে এই একটা, সবগুলো ক্রস। হ্যাঁ ভালো ভালো পার্সেন্টেজ সব। এই যে একটা, এ তো কান তার বডির চাইতে বড়। হ্যাঁ সেই ভালো। আচ্ছা কানও ভালো। এই যে একটা ছাগল, এটা ভালো ছাগল। প্রত্যেকটা হলো মেয়ে ছাগল? হ্যাঁ মেয়ে ছাগল। 3 মাস বা 3 মাসে একটু বেশি হয়ে গেছে। আর পাঠাটা 6 মাসের কাছাকাছি? 6 মাসের কাছাকাছি, একদম মিলে যাবে, পারফেক্ট মিলে যাবে, পারফেক্ট একটা ইয়ে করা যাবে, ইয়ে হবে। আচ্ছা এই ছাগল, এই 4টে বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম? এই 4টে বাচ্চা কেউ নিলে 40 দাম আসবে ভাইয়া।
40,000? হ্যাঁ 40,000 টাকা দাম আসবে। মাত্র 10,000 টাকা পিস? মাত্র 10,000 টাকা পিস। বাচ্চার ক্যাটাগরিরা হাই ক্যাটাগরি কিন্তু। এই যে সেই সুন্দর কালার, এই ছাগলগুলো বড় হলে সেই সুন্দর লাগে দেখতে। কালারও ভালো, কোয়ালিটিও ভালো। মাত্র 10,000 টাকা পিস এগুলো, মাত্র 40,000, 4টা 40,000। 40,000। আর পাঠা যদি প্যাকেজের সাথে কেউ নেয় ভাই? পাঠা প্যাকেজের সাথে নিলে আপনার 32 না, একবারে 30 ফিক্স 30 করে দেওয়া যাবে একবারে প্যাকেজের সাথে। 30,000, তাহলে 30 আর হলো 40, 70,000 টাকা 70 প্যাকেজ। 70। আর আলাদাভাবে যদি পাঠা কেউ নেয়? আলাদাভাবে নিলে তাহলে আলাপ আলোচনা করতে হবে ভাই। এটা প্যাকেজের সাথে, তাই কারণে এটা 30 এর কথা বলছি। জি, প্যাকেজের সাথে এই কারণে। তাছাড়া আলাদাভাবে নিলে আমার সাথে এটা আলাপ আলোচনা করে নিতে হবে। আর ছাগল যদি এগুলো যদি আলাদাভাবে নেন, আলাদাভাবে নেওয়ার কোনো স্কোপ নেই, তখন আবার দাম এগুলো থাকবে না, ওরা কথা বলে নিতে হবে বোনের সাথে। এই তো মোটামুটি অবস্থা। আচ্ছা শাহিন ভাই, এই যে এই প্যাকেজ যদি কেউ নেয়, সেক্ষেত্রে কি এই আপনারা পাঠা দিতে পারবেন তো? হ্যাঁ পাঠা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে পাঠাই, কোনো জায়গায় প্রবলেম হয় না। শুধু কক্সবাজার আর বান্দরবান হিলডেক্স এই দুইটা জায়গাতে পাঠাতে পারি না। আচ্ছা শাহিন ভাই, এই যে বাচ্চাগুলো যদি কেউ নিয়ে যায় বাসায়, এই বাসের যে ধকল একটা, এই বাসের ধকলের পারপাসে কি ট্রিটমেন্ট দেন আপনারা? ট্রিটমেন্ট কিছু, এগুলো সুস্থ সবল বাচ্চা। একটা শুধু 1 টাকা দামের নাপা বড়ি খাইলে যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। নাপা ট্যাবলেট খাওয়া? নাপা ট্যাবলেট খেলে গায়ের ব্যথাটা দূর হয়ে যায়। জি, প্রবলেম হয় না। আর এগুলো তো সুস্থ সবল বাচ্চা, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই আপনার। তো আপনারা যারা বাচ্চা এখান থেকে নেন, এই প্যাকেজ নেন আর যেই বাচ্চা নেন না কেন, ওনাদের সাথে পরামর্শ করলে দেখা যাচ্ছে যে আপনার নাপা ট্যাবলেট খাওয়ালেন, অনেক সময় গরমের মধ্যে স্যালাইন দিতে হবে, তারপরে পিপিআরও করে দিতে ভাই আমরা। পিপিআর ভ্যাকসিন? হ্যাঁ ইন টোটাল। হ্যাঁ, তো পিপিআর ভ্যাকসিন আবার দেখা যাচ্ছে নিয়ে আবার নানান রকম কথা আসে, যারা বোঝে না তারা কথা বলে। পিপিআর ভ্যাকসিন 100 টাকায়, কিন্তু দুইটা ডাক্তার উপজেলা থেকে আমাদের এখানে 4 কিলোমিটার আসবে, দুইটা লোক আসে এগুলা পিপিআর করে দেয়। 40টা 42টা ছাগল ওদেরকে খালি হাতে ফেরত দেওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না তো। বুঝতে পারছি, এটা একটা বিষয়। তো যদি ভালো লাগে প্যাকেজটা, ওনার সাথে আপনারা সরাসরি কথা বলে নিন। আচ্ছা, এখানে 3টি বাচ্চা আছে, খুবই ভালো মানের, খুবই কালারফুল খাসি বাচ্চা। খাসি বাচ্চা এই শখ করে যারা খাসি বাচ্চা পালন করতে চান, ভালো মানে কোয়ালিটি সম্পন্ন, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। আর যারা 5-6 হাজার টাকার মধ্যে খাসি বাচ্চা নেবেন, সেগুলো আছে এনাদের কাছে। আপনি শাহিন ভাইয়ের সাথে কথা বলে নিন, সেগুলো আছে। এগুলো একটু কোয়ালিটি সম্পন্ন, যার কারণে দামও এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এখানে কি জোড়া আছে একই মায়ের? কোনো জোড়া নাই ভাই, আলাদা আলাদা, যতই কালার ম্যাচিং হোক। এই 3টে বাচ্চা মনে হয় কালেকশন করতে অনেক তেল খরিফুর আছে ভাই। আচ্ছা, পাওয়া যায় না তো এগুলা বাচ্চা, বুঝেননি? এগুলা বাচ্চা এরকম কালার, এরকম পার্সেন্টেজের খাসির বাচ্চা মিলানো খুব টাফ ব্যাপার। বাক্সাবা এগুলা বাচ্চা মিলানো যায় না, এগুলো কষ্ট হয়ে যায়। হ্যাঁ কষ্ট হয়ে যায়। আবার আপনারা দেখা যাচ্ছে যে আপনারা অনেক কিছু বুঝেন না, অনেক কিছু বলতে পারি না। দেখা যাচ্ছে বাচ্চাগুলোর দাম কম বেশি হয়, অনেকগুলো কারণ আছে। গৃহস্থ এখন প্রচন্ড পরিমাণ চালাক। হ্যাঁ, এই বাচ্চার সাথে যদি আরো যদি কমতা বাচ্চা হয়, কমতা বাচ্চা নিতে বাধ্য করা হবে ব্যবসায়ীকে, আপনাদেরকে নিতে বাধ্য করা। এটা 2টা নিলে দিব না, নিলে দিব না। কিন্তু আমরা ওইভাবে বলতে পারি না ভাই। হ্যাঁ, যেমন এখানে 3টে বাচ্চা 3 ফ্যাসিলিটির দাম। জি, 3টে বাচ্চা 3 ফ্যাসিলিটির দাম। দামটা আমি বলে দিই আপনাকে। হ্যাঁ, এখানে যে বাচ্চা আছে 3টে, জি 3টে বাচ্চা কিন্তু 3 ফ্যাসিলিটির দাম। এখানে দামের ডিফারেন্স কতখানি হয় তাহলে বুঝতে পারবেন। জি জি জি, বাচ্চা অনুযায়ী দাম। আচ্ছা, আমরা এই বাচ্চাটা একটু দেখি। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন। এই বাচ্চাটা সুন্দর কালার, খাসির বাচ্চা। বয়স কেমন ভাই বললেন? বয়স আপনার 3 মাস প্লাস ভাই, সব বড় বাচ্চা, 3 মাস প্লাস। 3 মাস প্লাস বড় বাচ্চা। ভাই এই বাচ্চাটা কেমন দাম আসে? এই বাচ্চাটার দাম আছে ফিক্সড প্রাইস আপনার 18,500 টাকা আসবে ভাই। 18,500 টাকা? হ্যাঁ, কোনো কথা বলা যাবে না, গাড়ি ভাড়াও আমি দেব না। আচ্ছা, এই বাচ্চার ক্ষেত্রে। জি জি জি, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবি। তারপর এই বাচ্চাটা ভাই, জি এই বাচ্চাটা মানে মুখে শুধু কালারিং, কালারটা এক কালার, সামনে মনে করেন এটা খুব সুন্দর কোয়ালিটি। এই বাচ্চাটার দাম পড়বে হচ্ছে 22,500 টাকা ভাই। 22,500 টাকা? হ্যাঁ জি। আমি আবার বলছি, দাম শুনে বিভ্রান্ত কিছু নাই। কম দামে বাচ্চা চাইলে কম দামে বাচ্চা শাহিন ভাই দিতে পারবে, দেওয়া যাবে, সমস্যা নেই। বাচ্চা ভেদে দাম, বাচ্চা অনুযায়ী দাম, কোয়ালিটি ভেদে ছাগল। এটা 18,500 টাকা ফিক্সড দাম, গাড়ি ভাড়া আমি দেব না। প্রত্যেকটা ছাগলে গাড়ি ভাড়া দিই, কিন্তু এটাতে দেব না। আচ্ছা, এটা 22,500 টাকা দাম, এটাতে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আচ্ছা, তারপরে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আসবে আপনার 19,500 টাকা দাম, এটারও গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আসলে যে বাচ্চা যে দুইটা একই রকম, শুধু এই একটা বাচ্চা গাড়ি ভাড়া দেবো না আমি, এটা বাচ্চা দিবেন না। হ্যাঁ, আর এগুলো গাড়ি ভাড়া, এই দুইটাতে গাড়ি ভাড়া দেবো 22,500, আর এটা আপনার 19,500। 19,500, আর এটা হচ্ছে 18,500। 3টে বাচ্চা 18,500, এটা হচ্ছে 22,500 আর 19,500। 19,500, 18,500, 19,500, 22,500। দেখেন কোয়ালিটি একবার দেখা দিই। আমরা বলছি কম দামে বাচ্চা চাইলে কম দামে বাচ্চা শাহিন ভাই দিতে পারবে, এগুলো কোয়ালিটি সম্পন্ন, যখন একটু দাম এরকম হয়ে গেছে। ইতিপূর্বে যেগুলো বাচ্চা দেওয়া হচ্ছে, তো এই ফ্যাসিলিটির বাচ্চা যাদেরকে দিছি তারা অর্ডার আগে থেকে করে রাখছে, কিন্তু ভিডিওতে দেখানোর প্রয়োজন আছে। এগুলো বাচ্চা মানুষ দেখুক যে এগুলো বাচ্চা এরকম দাম হতে পারে। জি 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 জি, ঠিক আছে।
দুইটি বাচ্চা আছে এখানে, খাসি বাচ্চা ভাই। এটা দুইটা খাসি বাচ্চা, এই দুটোই খাসি বাচ্চা, এক জোড়া। আচ্ছা শাহিন ভাই, খাসি বাচ্চা বেশি চলে নাকি আপনার? খাসির বাচ্চা কাহিনী হচ্ছে আমার খাসি বাচ্চাগুলো একটু আমি সবসময় ভালো কালেকশন করি, বুঝতে পারছেন? আচ্ছা। ইতিপূর্বে 2 বছর, 2.5 বছর, 3 বছর আগে যাদেরকে খাসি বাচ্চা দিছি সবগুলা রেজাল্ট ভালো। এই কারণে মানুষ ওই প্রতিনিয়তই শুধু ফোন দিলে মেয়ে বাচ্চার সাথে খাসির বাচ্চারও অর্ডার করে আমার ভাই। ও আচ্ছা। এই জন্য একটু ভালো ক্যাটাগরি খাসির বাচ্চা আমি সংগ্রহ করি। আচ্ছা, এইগুলো বয়স কেমন যাচ্ছে? এগুলো বয়স 3 মাস প্লাস। দেন বাচ্চাগুলো দেখেন, সবগুলা ঝোলালা বাচ্চা, শর্ট ফেসের বাচ্চা, শর্ট ফেস সবগুলা। সিঙ্গেল কিছুই হয়নি এখনো। হয় মানে বাচ্চা যেটাই খাসির কালেকশন করি ওইগুলো আমি একটু দেখে শুনে করি, ভালোগুলা করার চেষ্টা করি। জি জি। দাম লিয়ে বিষয় না, কি আছে। আচ্ছা, আবার দেখা যাচ্ছে শাহিন ভাইকে অনেক সময় বলি যে ভাই একটু কম রেটে বাচ্চাগুলো নেন, আসলে রুচিতেই বাধে না, ওইগুলো আসলে রুচি নাই ওই ধরনের বাচ্চা। আমাদের সাথে যেগুলো লোক কানেক্টে থাকে তো ভাই, এই আমাদের মতোই ওদের, ওরা অত রুচিহীন না। আমাদের সাথে যারা সংযুক্ত থাকে তারও খুব রুচি ভাই, আমরা বুঝতে পারি তো। যাকে কথাটা শুনলে কিন্তু আপনাদের খারাপ লাগতে পারে যে রুচিহীন। খারাপ লাগার কিছু নাই ভাই। আচ্ছা, রুচিহীন না মানে আপনারা দেখা যাচ্ছে যে শাহিন ভাই আসলে কথাটা ওইভাবে বলেন, রুচিহীন বলতে কি যে ওনাদের এই পছন্দ হয় না, ওই 5-6 হাজার টাকার বাচ্চা পছন্দ হয় না ওনাদের, জায়গা ওনারা কালেকশন করতে পারে না, মানে ওনার বিবেকে বাধা দেয়। বিষয়টা এইভাবে বলতে চাচ্ছিলেন তো, কথার মাধ্যমে কথাটা ওরকম হয়ে গেছে। রুচিহীন না, জাস্ট ওনারা পারে না, যে বাচ্চাগুলো আছে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চা জোড়া কেমন দাম আছে? এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার 31,500 টাকা ভাই। 31,500 টাকা। আচ্ছা, 31,500। আচ্ছা, দুইটা তো একই কোয়ালিটি। হ্যাঁ। আচ্ছা, আলাদা ভাবে নিতে পারবে? আলাদা ভাবে নিলে 16,500 আর 15,000। আচ্ছা, এখানে বাচ্চা আছে একটা ভাই, এই বাচ্চাটা খাসি না পাটি? পাঠির বাচ্চা ভাই, এটা মুখে তো আবার ভাজ আছে হালকা, এই যে পাঠির বাচ্চা। এই যে বাবা দেখি ওটা, এই যে মুখে ভাজ আছে। বয়স কেমন যাচ্ছে ভাই? এর বয়স আপনার 3 মাস, 3.5 মাস প্লাস হয়, 3.5 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছে? এটার দাম আসবে 17,500 টাকা ভাই। 17,500 টাকা এটার দাম আসে। আচ্ছা, এখানে তো ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস। আচ্ছা, রোবজার মাস ফিক্সড প্রাইস। যদি ভালো লাগে ওনার সাথে কথা বলবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নেই। একটা বাচ্চা নিলে গাড়ি ভাড়া 1,000 টাকা পড়ে যাবে মনে করেন। জি জি, বাংলাদেশে যেখানে নেন না কেন ওনারা পৌঁছায় দেয়, 1,000 টাকায় খরচা লাগে। জি। আচ্ছা আচ্ছা, এখানে দুটি বাচ্চা আছে ভাই, এগুলো খাসি না পাটি? এইগুলো পাঠার বাচ্চা ভাই। পাঠার বাচ্চা? দুইটাই পাঠার বাচ্চা। আচ্ছা, এই যে একটা পাঠা বাচ্চা, ওই যে হরিয়ানা ক্রস বাচ্চা। ক্রস বাচ্চা, পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চা। কানে ফোল্ডিং সামনে আসলে 100 হয়ে যেত। হ্যাঁ, তবে 100-এর চাইতে এখন ক্রসে বেশি ব্যস্ত, বেশি দাম ভালো ভালো। অত টাকা দিয়ে 100 কিনেছে, এগুলো কিনাই ভালো ভাই। এই বাচ্চাটা দেখেন, একেবারে সুন্দর একটা বাচ্চা। এটা পাঠার বাচ্চা। এটা পাঠার বাচ্চা, কিন্তু দেখেন খুবই সুন্দর, শখ করে যদি মানুষ পালে তাও খুব সুন্দর বাচ্চাটা, অন্য না ইয়ে ভালো ভাই, ইয়ে মুখের ইয়েটা ভালো ভাই, দেখেন টাকা দেখেন, মুখের ভাঁজ টাজ ভালো, আর দেখতে অন্যরকম বাচ্চা, এটা ডিজাইনের বাচ্চা। হ্যাঁ, পুতুল শখ করে দেখা যাচ্ছে যে খুব পালতে পারেন। পাঠা বাচ্চা, হ্যাঁ পাঠা বাচ্চা, শখ করে পাওয়ার কিছু নাই, ছাগল থাকলে নিয়ে ঢাকতোরা। আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? জোড়া একদম 45 ভাই। 45? হ্যাঁ। আলাদা ভাবে বেচবেন না? 23 কালো, এই কালারফুল হচ্ছে 22 পাঠা বাচ্চা। 45। বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স আপনার এটা হচ্ছে 3.5 মাস প্লাস। হ্যাঁ। আর এটা মোটামুটি 3 মাসের 2-4 দিন মাইনাস। আচ্ছা, 3 মাসের একটু কম আছে। হ্যাঁ। আচ্ছা, তবে এটা যদি আপনারা মনে করেন যে আপনার খাসি করে নেবেন, সেক্ষেত্রে পানি সম্পদ থেকে খাসি করে নিতে পারবেন, নেওয়া যাবে। হ্যাঁ, কিন্তু এখন পাঠা আছে, খুব ইজি ব্যাপার, মানুষ বোঝে না তাই। ওই 4 মাস, 4.5 মাস, 5 মাসের বাচ্চাকে খাসি করা দেয়, খুব ইজি ব্যাপার। মানুষ মনে করে কি হয় না হয়, কিছুই না, একবারে সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগে। ডাক্তার ডাক দিলে ওরা 2-3 মিনিটের ভিতরে আপনার খাসি করে দিবি, কিন্তু খাসি করে তো লাভ নেই, খাসিতে ডবল বেশি দাম পাঠার। আচ্ছা, এইগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? এগুলোর বয়স, একটার বয়স হচ্ছে আপনার মোটামুটি 3.5 মাস। 3.5 মাস। একটার বয়স আপনার 3 মাস প্লাস। এই বাচ্চাটা 3 মাস প্লাস, খাসি বাচ্চা। আর এই বাচ্চাটার বয়স আপনার 3 মাস পুরে নাই, 3 মাসের একটু কম বয়স। 3 মাসের একটু কম বয়স আছে। আচ্ছা, এই তিনটে খাসি যদি আপনি নিতে চান, এই ছোটখাটো একটা প্যাকেজ সিস্টেম। হ্যাঁ, একবারে বলে দিব 3টে খাসি। এই যে এগুলো বড় হয়, হ্যাঁ, এগুলো চলে, প্রতিবেদনে থাকে কিন্তু, হ্যাঁ, টান বেশি ছাগলের। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বলেন? 3টে একবারে 32,000 টাকা দাম ভাই। 32,000 টাকা? হ্যাঁ। আচ্ছা, এই গাড়ি ভাড়া দিয়ে দেবেন আপনারা? আচ্ছা, গাড়ি ভাড়া দিয়ে দেবো। গাড়ি ভাড়া দিয়ে দেবেন? হ্যাঁ। খাসি বাচ্চা 3টা 32,000 টাকা দাম, গাড়ি ভাড়া দিয়ে দেবো। হরিয়ানা, এই যে শিরোহী, আর শিরোহী তো তার ক্রস। জি জি, 3টে বাচ্চা। এই বাচ্চাটা দেখা দিই, এই যে হরিয়ানা ক্রস, এই যে শিরোহী, এই যে দেখেন কালার সুন্দর আছে। 32,000 টাকা দাম, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে হ্যাঁ আর প্রয়োজন। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, খুবই সুন্দর একটা ছাগল। হ্যাঁ, মুখের ব্যান্ড যেমন আছে তেমনই ভাই। হ্যাঁ, কিন্তু ছাগলটা খুবই সুন্দর, বড় সড়ো ছাগল। ভাই, বয়স কেমন যাচ্ছে? বয়স আপনার 7.5 মাস।
7.5 মাস। 7.5 মাস। আচ্ছা, এগুলো তো আপনার 100% তোতাপুরি থেকে কিন্তু বের হয়। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান ছাগল থেকে বের হয়। এগুলো 100% তোতাপুরি থেকে বের হয়, মুখের ব্যান্ড কম আসে। হ্যাঁ, অনেক সব সবগুলোরই একবার ব্যান্ড ভালো আসে ওরকম কিছু না, তবে এগুলো ইন্ডিয়ানের ছাগলের মায়ের পেটেতে ছাগল। যে আবার দেখা যাচ্ছে বাংলাদেশে জন্ম 100 মা আবার 100 পাঠা বাচ্চা কিন্তু এরকম আসে। হ্যাঁ, আসে। হ্যাঁ, ওই একটা ব্যাপার আছে, সকালে প্রয়োজন বিকালে প্রয়োজন একটা ব্যাপার আছে। হ্যাঁ, এই অবস্থা ভাই। তাহলে 6 মাস বয়স বললেন? 7 মাস প্লাস বয়স। 7 মাস প্লাস। আচ্ছা, হিটে আসছিল নাকি? না, হিটে আসে নাই, তবে হিটে যে কোনো সময় চলে আসতে পারে। আচ্ছা, বয়স হয়ে যাচ্ছে ভাই। এই বাচ্চাটা কেমন দাম আসে? এই বাচ্চাটার দাম আসবে 42,500 টাকা ভাই। 42,500 টাকা। হ্যাঁ, এটার দাম আসে, তবে এটা ফিক্সড না। আচ্ছা, এখানে একটু কথাবার্তা বলার একটা সুযোগ আছে। এই যে পিছনে দেখেন, লেজটা একদম ময়ূরের মতো, ময়ূরের পাকার মতো। ছাগল দেখাই দিই একবারে, যেহেতু দেখাচ্ছি, এই যে একবারে সবকিছু দেখাই দিই। সবকিছু দেখা দিলেন, একদম বড় সড় বাচ্চা। হ্যাঁ, তো যে দাম চাইছে এখানে আপনারা ওনার সাথে কথা বলে দিন ভাই। এটা পাঠা নাকি? হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই। আচ্ছা, এটা হচ্ছে কলিজা কালার আর সাদা প্রিন্ট আছে। হ্যাঁ, সাদা প্রিন্ট আছে। পাঠাটা কিন্তু সেও ভালো, ভালো, গোলার ঝুল টুল মুখের ইয়েটাও ভালো। হ্যাঁ, এই ধরনের পাঠা পারলে লাভ আছে। আমি বারবারই একটা কথা বলি, লাভ হবে, তবে মাংস লাগাতে হবে ভাই। আর একবার খারাপ না পাঠা। এই দেখেন, মুখ গলা ঝুল কিন্তু ভালো এগুলো, আর লম্বা, এক কথা লম্বাই বেশি। বয়স কেমন যাচ্ছে? বয়স 5 মাস ভাই। 5 মাস, 2-4 দিন এলোমেলো হয়তো বা হয়তো। আচ্ছা, প্রথমে যে প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাইছি, আপনারা যদি মনে করেন যে ওই পাঠা চেঞ্জ করে এটাও নিতে পারেন, তাও কিন্তু আপনি নিতে পারেন। ওইটার চেয়ে এটার দাম 5,000 টাকা কম পড়বে। 5,000 টাকা কম পড়বে। হ্যাঁ, যদি প্যাকেজের সাথে না তাহলে 5,000 টাকা কম পড়বে, আর যদি কেউ আলাদা হয় না তাহলে 26,000 টাকা দাম পড়বে। গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আচ্ছা, এমনি যদি আলাদাভাবে এই পাঠা নেন তাহলে 26,000 টাকা গাড়ি ভাড়া ওরা দিয়ে দিবে। হ্যাঁ, আর প্যাকেজের সাথে নিলে 25,000 টাকা দাম। 25,000 টাকা দাম। 25,000 টাকা দাম আসবে। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, বড় ছাগল ওগুলো। হ্যাঁ, কিন্তু দাঁতে নেই। না, দাঁত বের হচ্ছে। দেখি একটু দেখা দেন। 2 দাঁত বের হচ্ছে। আচ্ছা, এই ও আচ্ছা, কেবল বের হচ্ছে 2 দাঁত। 2 দাঁতের ছাগল। এটা ছাগলটা এসে ভালো লাগছে আমার কাছে, সুন্দর ছাগল। ভাই, কি জাতের ছাগল বলেন তো ভাই? এটা ক্রস, তোতার ক্রস। তোতার ক্রস, মানে এক কথা মেয়তি তোতা বলা যাবে। আচ্ছা, মেয়াতি তোতা বলা যাবে। আচ্ছা ভাই, এটার দাম কেমন আসে? এটার দাম আসবে আপনার 32,500 টাকা ভাই। 32,500 টাকা হ্যাঁ, দাম আসবে। 500 ছাইড়া দিলাম, 32 দাম আসবে, কেয়ারিং খরচ আমার। আচ্ছা, 32,000 টাকা দাম আসবে। যদি ভালো লাগে নেবেন, আর ভালো না লাগার দরকার নেই। তবে এইটা আপনার কাছে পৌঁছানো পর্যন্ত যে খরচটা, হ্যাঁ, ওটা আমি বহন করব, দিয়ে দিবে। তবে বাস কাউন্টার থেকে বাস কাউন্টার, বাস বাসায় কাউন্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।